বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএফ হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বিজ্ঞানীরা শত শত বছর ধরে আপাত দৃষ্টিতে ক্ষতিহীন এই শ্বাস প্রশ্বাসজনিত সমস্যার সুনির্দিষ্ট কারণ খোঁজার চেষ্টা করেছেন, আর সেটি হচ্ছে হেঁচকি কেন হয়। বিশেষজ্ঞদের মতে পরিপাকতন্ত্রের গোলমালের কারণেই মানুষের হেঁচকি আসে। হেঁচকির সবচেয়ে সাধারণ কারণ দ্রুত ও অতিরিক্ত পরিমাণে খাদ্য গ্রহণ করা। আমাদের বুকের খাঁচাকে পেট থেকে আলাদা করেছে একটি মাংসপিণ্ড, যার নাম ডায়াফ্রাম বা বক্ষচ্ছদা। শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই ডায়াফ্রামের। এই ডায়াফ্রামের আকস্মিক সংকুচনের কারণেই হেঁচকি বা হিক্কা শুরু হয়। প্রতিবার সংকুচনের ফলে ভোকাল কর্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যায় বলে হিক শব্দ তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটি কয়েক মিনিট স্থায়ী হয়, তবে অনেক সময় এটি অনেকক্ষণ স্থায়ী থাকে, যা সত্যি খুবই অস্বস্তিকর। তাই আজকে ভিডিওতে আমি আপনাদের এমন কয়েকটি ঘরোয়া উপায় বলে দেব যা নিশ্চিতভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনার হেঁচকি বন্ধ করতে সক্ষম। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে জেনে নেওয়া যাক প্রাথমিকভাবে হেঁচকি বন্ধে চিকিৎসকদের 8টি গুরুত্বপূর্ণ পরামর্শ। 1. অনবরত হেঁচকি উঠলে 20 সেকেন্ড জিহ্বা বের করে আঙ্গুল দিয়ে টেনে ধরে রাখুন, হেঁচকি থেমে যাবে। শুনতে অবাক লাগলেও এটি কিন্তু বেশ কার্যকর। 2. হেঁচকি বন্ধে সবচেয়ে কার্যকর আরেকটি উপায় হচ্ছে আপনি একটু বেশি পরিমাণে দই খেয়ে নিতে পারেন, নিশ্চিত আপনার হেঁচকি বন্ধ হয়ে যাবে। 3. হেঁচকি উঠলে সাথে সাথে 1 চামচ চিনি খেয়ে নিতে পারেন, কারণ 1 চামচ চিনি আপনাকে ইনস্ট্যান্ট হেঁচকি যন্ত্রণা থেকে মুক্তি দিতে সক্ষম। 4. 2 কানের ফুটোয় আঙ্গুল দিয়ে এমনভাবে চেপে ধরে রাখুন যেন আপনি কিছুই শুনছেন না। কিছুক্ষণ এভাবে থাকার পর দেখবেন হেঁচকি গায়েব। 5. হেঁচকি থামাতে চমৎকার কাজ দেবে যদি আপনি একটু ঝুঁকে 1 গ্লাস ঠান্ডা জল গ্লাসের উল্টো দিক থেকে পান করেন অথবা গার্গল করেন। 6. হেঁচকি বন্ধে নাক চেপে ধরে যতক্ষণ সম্ভব নিঃশ্বাস আটকে রাখার চেষ্টা করুন, আর খেয়াল রাখুন কোনোভাবেই যাতে বাতাস বের হয়ে না যায়। 7. একটি কাগজের ব্যাগ নিন আর তাতে মুখ রেখে শ্বাস প্রশ্বাস নিন। এতে আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, আর সেই সঙ্গে এটি হেঁচকি থামাতেও দারুণভাবে কাজ করে। 8. হেঁচকি বন্ধে পিনাট বাটারের কোনো তুলনা নেই, তাই ঝটপট খেয়ে নিতে পারেন 1 চামচ পিনাট বাটার, হেঁচকি থেমে যাবে। বিশেষ দ্রষ্টব্য ভিউয়ার্স, যদি আপনার হেঁচকি সমস্যা 48 ঘন্টার বেশি স্থায়ী হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। স্বাস্থ্য সংক্রান্ত সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। মে আল্লাহ ব্লেস ইউ অল। আল্লাহ হাফেজ।